Hello friends, welcome to my YouTube channel educationindia.com। আজকে আমি তোমাদেরকে শেখাবো ডে 6 টাইপিং স্পিড প্র্যাকটিস। তো এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। চলো শুরু করছি আজকের ভিডিও, ডে 6 টাইপিং স্পিড প্র্যাকটিস। ফ্রেন্ডস, আমি আগের ভিডিওতে অর্থাৎ ডে 5 ভিডিওতে তোমাদেরকে শিখিয়েছিলাম যে এই অ্যালফাবেট গুলোর মানে এই উপর আপার রো এবং এই হোম রো অর্থাৎ কিউ থেকে পি এবং এ থেকে এল পর্যন্ত এই অ্যালফাবেটগুলো দিয়ে ছোট ছোট ওয়ার্ড তৈরি করে সেই ওয়ার্ডগুলো প্র্যাকটিস করা ডেইলি। তো ডে 5 ভিডিওতে আমি শিখিয়েছিলাম। তো আজকে ডে 6 ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো একদম নিচে যে অ্যালফাবেট কিগুলো আছে এক্স সি সহ এম পর্যন্ত যে অ্যালফাবেট কিগুলো আছে, তো এইগুলো আমরা কিভাবে ব্যবহার করব। তো এটি হচ্ছে আজকে ডে 6 ভিডিওর প্রধান আলোচ্য বিষয়। ফ্রেন্ডস, আমি তোমাদেরকে একদম প্রথম ভিডিওতে অর্থাৎ ডে 1 ভিডিওতে আমি কিবোর্ডের উপর এই এটা হচ্ছে আমার ডান হাত, আমার ডান হাতের যে আঙুলগুলো কিভাবে রাখতে হয় আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, এবং এটা হচ্ছে আমার বাম হাত, বাম হাতের 4টে আঙুল কিভাবে রাখতে হয় আমি তোমাদেরকে শিখিয়েছিলাম। দেখো, ASDF এর উপর আমি এই 4টে আঙুল আমি রাখলাম, ঠিক আছে। তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে এই নিচের কিগুলো আমরা কিভাবে এই কি এর উপর আঙুলগুলো রেখে নিচের কিগুলো ব্যবহার করব, ঠিক আছে। তো প্রথমে তোমরা দেখবে যে এটা হচ্ছে কোড়ি আঙুলে আছে, তো এটা থাকবে জে এর ঘরে, জেড এর ঘরে, এস থাকবে এক্স এর ঘরে, ডি থাকবে সি এর ঘরে, ওকে, এবং এফ এটা ভি এর ঘরে থাকবে এবং এখানে আসবে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে বাম হাতের কাজ, অর্থাৎ নিচে যে কিগুলো আছে এইভাবে আমরা বাম হাত দিয়ে নিচের কিগুলো ব্যবহার করব। তো এবার দেখে নিই আমরা ডান হাতের কি এর ব্যবহার। ডান হাত, তো আমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে ডান হাতের আমি কি এর উপর এই বসালাম, আঙুলগুলো বসালাম, ঠিক আছে। তো এখানে একদম কড়ি আঙুল, কড়ি আঙুলের কি যাবে হচ্ছে কড়ি আঙুলের কি যাবে হচ্ছে এই ফুল স্টপের ঘরে, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে এই কিটা, এই আঙুলটা যাবে হচ্ছে এই কমার ঘরে, ওকে। তারপরে এমটা যাবে এই মাঝখানে আঙুলটা যাবে এম এর ঘরে এবং এই আঙুলটা যাবে এন এর ঘরে, ক্লিয়ার। এবং এই আঙুলটা দিয়ে বিতেও আমরা ইউজ করব, ঠিক আছে, এই যে বি ইউজ করব, ওকে, এটা এন ইউজ করব। তো এই আঙুল দিয়ে আমরা দুটো কি ব্যবহার করব, এক হচ্ছে বি আর এন, ঠিক আছে, এবং এই আঙুলটা দিয়ে আমরা ভি ইউজ করব, এই আঙুলটা দিয়ে একটা কি ভি, ওকে। তো এইভাবেই আমরা কিন্তু এই নিচের কিগুলো ব্যবহার করব। তোমরা এখন দেখবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো এটা হচ্ছে আমার ডান হাত, আমি বসালাম, বসানোর পরে আমি এন, ওকে, তারপর বি, এম, ফুল স্টপ, দশমিক, ক্লিয়ার। তো এখানে এ ভি, এই মাঝখানের আঙুলটা যাব সি, এস এর আঙুল যাবে এক্স এর ঘরে এবং এ জেড এর ঘরে, ঠিক আছে। তো এইভাবে আমরা এই নিচের কিগুলো আমরা ব্যবহার করব। তো তোমাদের কাছে এটাই ছিল আজকে ডে 6 ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, এবং আমার আগের ভিডিও অর্থাৎ ডে 5, ডে 4, ডে 3, ডে 2 এবং ডে 1 এর ভিডিও তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। তো ততক্ষণে নজর রাখো আমাদের পরবর্তী ভিডিওর দিকে। ডে 7 ভিডিও পরবর্তী দিনে আমি পরবর্তী ডে 7 ভিডিও নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।